নমস্কার, আমি ডক্টর নরেন পান্ডে, অ্যালার্জি অ্যাজমা সেন্টার কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে চলেছি সে শুকনো কাশি। প্রচুর মানুষের নন প্রোডাক্টিভ কফ হয়, শুকনো কাশি প্রচুর পরিমাণে হয়, একদম ঢাঁ ঢাঁ করে বুকের মধ্যে শব্দ হয়। আর এটা অনেক সময় দেখা যায় ভোরবেলা কি সন্ধ্যাবেলা কি রাত্রে উঠে উঠে বসে কাশতে হচ্ছে। এই কাশিটা সারা শরীরে বেদনা এনে দেয়, পেট বুক পা অব্দি ব্যথা করে দেয়। এই শুকনো কাশি নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করবো লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে যেতে। পুরনো দর্শক যারা লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টারলি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। পরিষেবা আমাদের 12টা থেকে 8টা অবধি, সোমবার থেকে শনিবার খোলা থাকে, রবিবারে বন্ধ থাকে। আর পরিষেবা নেওয়ার জন্য অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল অ্যামাউন্ট জমা করতে হয়, যার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776। আর এখনো যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। মূল আলোচনায় ফিরে আসি। যেটা আমরা বলছিলাম শুকনো কাশি, প্রচুর মানুষের প্রচুর শুকনো কাশি হয়। এই পরিস্থিতিতে বিভিন্ন কফ সিরাপ ওভার দ্য কাউন্টার ড্রাগস নিয়ে মানুষ জীবনযাপন করেন। এর একটা মূল কারণ হয় পোস্ট নাসাল ট্রিপ। অনেক সময় ওই কফ যেটা সামনের দিকে আসার কথা সেটা সেই কফ সৃষ্টি হয়ে পিছনের দিকে নেমে যাচ্ছে বলে একটা পোস্ট নাসাল ড্রিপ হয়ে কাশিটা হয়। ইনফ্ল্যামেশন হয়ে যায় নাসাল ক্যাভিটি, নাকের থেকে কিন্তু বুকের কাশিটা হয়। এর জন্য অনেক সময় স্টেরয়েড নেজাল স্প্রে দেওয়া হয়, কিন্তু প্রকৃত খুঁজে বার করা প্রয়োজন যে এই ইনফ্লামেশনটা হয়েছে কোথায়। তো বেসিক্যালি ইনফ্লামেশন হওয়ার কারণ হয় আমাদের অ্যালার্জিক ট্রিগার থেকে। অ্যালার্জিক বিভিন্ন ট্রিগার থেকেই ইনফ্লামেশন হয়, অ্যালার্জিক ইনফ্লামেশন হয় আর কাশিগুলো হতে থাকে। এই রাত্রে যারা ঘুমিয়ে বিছানার মধ্যে ঘুমাতে গেলাম তারপর থেকে প্রচুর কাশি চালু হয়ে গেল, এতে রেসপন্সিবল থাকে ইনডোর এয়ার পলিউশন। ইনডোর ঘরের ভেতরে যে জিনিসগুলো আমাদের এনভায়রনমেন্টে থাকে সেই জিনিসগুলো নিঃশ্বাসের সাথে শরীরে প্রবেশ করে এই কাশিটা সৃষ্টি করে। এর সুরাহা করতে গেলে আমাদের প্রয়োজন আছে খুঁটিয়ে খুঁজে বার করা যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে। তার জন্য মডিফাইড স্কিন প্রিন্টের চামড়ার উপরে অ্যালার্জি পরীক্ষা করতে হয়। এই অ্যালার্জি পরীক্ষা করে চিহ্নিত যখনই আমরা করতে পারবো যে কোন কোন জিনিস থেকে কত পরিমাণে অ্যালার্জি হচ্ছে, তার বিরুদ্ধে আমরা স্পেসিফিক রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করার জন্য সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি ভ্যাকসিন দিতে পারবো। এই সাবলিঙ্গুয়াল ইমিউনোথেরাপি ভ্যাকসিন নিলে বডিতে আস্তে আস্তে গ্র্যাজুয়ালি আস্তে আস্তে করে ইমিউনিটি বিল্ড আপ হবে তার এগেনস্টে। আর আমরা এই এই সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবো। এই মডিফাইড স্কিন প্রিক অ্যালার্জি পরীক্ষা করতে 2500 টাকা চার্জেস আছে আমাদের এখানে। 144 রকমের অ্যালার্জেন দিয়ে টেস্ট করা হয়। আর যে ভ্যাকসিনের কথা বলছি ওটা 8000 টাকা 1 বছরের কোর্সের খরচ লাগে। আর কনসালটেশন ফি, পরামর্শের জন্য 1000 টাকা লাগে। আনুষঙ্গিক যদি কোনো পরীক্ষার প্রয়োজন হয় তাহলে তার আরো অ্যাডিশনাল কস্ট লাগে। এইরকম পরিষেবা নেওয়ার জন্য নিচে দেওয়া নম্বর 7278034776 যোগাযোগ করে অনুসন্ধান করতে পারেন এবং অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য সাহায্য নিতে পারেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য 500 টাকা অগ্রিম জমা করতে হয়, নন রিফান্ডেবল যেটা। আর আপনারা এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় মৌলালী শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার এবং ইন্টারলি সিনেমা হলের মাঝখানে অবস্থিত। আমরা সোমবার থেকে শনিবার অব্দি কাজ করি, সকাল দুপুর 12টা থেকে রাত 8টা। আজকের মতন এখানেই শেষ করলাম। ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করুন। আজকের মতন এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন। আমি ডক্টর নারায়ণ পান্ডে, অ্যালার্জি সেন্টার কলকাতার পক্ষ থেকে।